আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে মেট্রো রেল স্টেশনের ভিতর এবং বাইরের দিকে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে সামনের যে স্টেশন এটি হচ্ছে উত্তরা সাউথ স্টেশন। উত্তরার অংশে 3টি স্টেশন থাকবে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যতগুলো স্টেশন রয়েছে সবগুলো স্টেশনেরই কাজ চলছে। এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি এখানে সিঁড়ি তৈরির কাজ সম্পন্ন হয়ে গেছে। বর্তমানে সিঁড়ির উপরের অংশে কিছু অংশে ছাউনি বসানো হয়েছে এবং কিছু অংশে ছাউনি বসানোর কাজটি চলছে। স্টেশনটিতে প্রবেশের জন্য 4টি সিঁড়ি থাকবে, এছাড়াও থাকবে লিফট, চলন্ত সিঁড়ি। এখানে যে অংশটি দেখা যাচ্ছে এখানে হচ্ছে লিফট হবে। সিঁড়ি দিয়ে উঠে এই দিক দিয়ে দ্বিতীয় তলাতে স্টেশনে প্রবেশ করতে হবে। আর ট্রেনের যে প্ল্যাটফর্ম সেটি হচ্ছে তৃতীয় তলায়। একটু পর ভিতরের অংশগুলোও দেখাবো। এখানে বাইরের দিকে ওয়ালের যে অংশ দেখা যাচ্ছে এখানে লাল সিরামিকের ইট বসানো হয়েছে। দ্বিতীয় তলার অংশে এখানে দেখা যাচ্ছে গ্লাসও বসানো হয়ে গেছে। সামনের দিকের এই অংশটিতে স্টেশনটিতে প্রবেশের জন্য দুই দিকে দুটি সিঁড়ি দেখা যাচ্ছে। আর এখানের এই অংশটিতেই হচ্ছে চলন্ত সিঁড়ি, সেটিও বসানো হয়ে গেছে। নীল পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে ধুলোবালি না পড়ে। এই অংশটিতে লিফট থাকবে না। পিছনের যে অংশটি দেখিয়েছিলাম সেই অংশটিতে হচ্ছে লিফট থাকবে। আর স্টেশনটির ওই পাশের অংশে আরেকটি সিঁড়ি থাকবে, সেখানে আরেকটি লিফট থাকবে। এই দিকটি হচ্ছে স্টেশনটির অপর প্রান্ত। এদিকের অংশে এই জায়গাটিতে লিফট থাকবে। এখানে একদিকের অংশ দিয়ে সিঁড়ি, আর সামনের দিকের অংশে যে সিঁড়ি সেখানে দুদিকের অংশ দিয়ে উঠা যাবে। সেখানেও সিঁড়ির পাশে চলন্ত সিঁড়ি থাকবে। এবার চলুন তাহলে স্টেশনটির ভিতরের অংশটি দেখে আসি। এটি হচ্ছে স্টেশনটির ভিতরের দিক। এখানে দেখা যাচ্ছে পিলারের অংশে টাইলস বসানো হয়েছে। এটি হচ্ছে দ্বিতীয় তলা। এখানে উপরের দিকের অংশে দেখা যাচ্ছে এখানে বৈদ্যুতিক লাইনগুলো বসানোর কাজ চলছে। সামনের এটি হচ্ছে তৃতীয় তলার প্ল্যাটফর্মে যাওয়ার জন্য সিঁড়ি, আর সামনের দিকের এটি হচ্ছে চলন্ত সিঁড়ি। দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলাতে যাওয়ার জন্য লিফটও থাকবে। এদিকের অংশে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশে গ্লাস বসে গেছে, বাকি অংশের কাজ চলছে। দ্বিতীয় তলাতেই টিকিট কাউন্টার হবে। যারা টিকিট কাটবে একমাত্র তারাই তৃতীয় তলাতে যেতে পারবে। এছাড়াও কার্ড সিস্টেম থাকবে, যার ফলে যারা নিয়মিত মেট্রো রেলে চলাচল করবে তাদেরকে বারবার টিকিট কাটতে হবে না। দ্বিতীয় তলার অংশেও দেখা যাচ্ছে ফ্লোরের কাজ অনেকটাই সম্পন্ন হয়েছে। একটু পর এখান থেকে তৃতীয় তলাতে যাব। এখানে ডান দিকের অংশেই হচ্ছে চলন্ত সিঁড়ি, বর্তমানে এটিকে ঢেকে রাখা হয়েছে। এদিকের অংশে দেখা যাচ্ছে সব ফিনিশিং এর কাজ চলছে। এবার চলুন তৃতীয় তলাতে ট্রেনের যে প্ল্যাটফর্ম সেই অংশটি দেখে আসি। এটি হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলাতে যাওয়ার জন্য সিঁড়ি। সিঁড়ির অংশে দেখা যাচ্ছে পাথর বসানো হয়েছে। এবার ট্রেনের প্ল্যাটফর্মের দিকে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে ফ্লোরের কাজটি অনেকটাই হয়ে গেছে, আর উপরের দিকে তো ছাউনি বসানোর কাজ সম্পন্ন হয়ে গেছে। প্ল্যাটফর্মের দিকে দেখা যাচ্ছে বর্তমানে ফিনিশিং এর জন্য কাজ চলছে। প্ল্যাটফর্মের এখানে চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। বাম দিকের অংশই হচ্ছে ট্রেন এখানে এসে থামবে। আর এখানে যে খালি অংশ দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে প্রতিবন্ধকতা দেয়া হবে। যখন ট্রেন আসবে তখন ট্রেনের দরজার সাথে সেই অংশটি অটোমেটিক খুলে যাবে, যাতে করে অতিরিক্ত ভিড় অথবা অন্য কারণে কেউ রেল লাইনের উপর পড়ে না যায়। স্টেশনের উপরের মাঝখানের অংশে গ্লাস বসানো হয়েছে যাতে করে ভিতরের দিকে আলো প্রবেশ করতে পারে। সামনের দিকে এটি হচ্ছে লিফট, দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলাতে আসার জন্য। এবছরের ডিসেম্বরে উত্তরার দিক থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলটি সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা রয়েছে। উত্তরার অংশে 3টি স্টেশন। এই স্টেশনের সামনে আরেকটি স্টেশন রয়েছে যেটি হচ্ছে আইকনিক স্টেশন। মেট্রো রেলের যে ডিপো সেটি উত্তরার দিকেই করা হয়েছে, একটু পর সেই অংশটিও দেখাবো। এবার এখান থেকে চলে যাব মেট্রো রেলের আইকনিক স্টেশন হয়ে মেট্রো রেলের প্রথম স্টেশনের দিকে। উত্তরার অংশে মেট্রো রেলের নিচের অংশ দিয়ে রাস্তার জন্য কাজ শুরু হয়েছে। এদিকের অংশে দেখা যাচ্ছে ট্রেনের লাইনগুলো করা হচ্ছে। এরপর এই জায়গাটিতে বালু ফেলে সমান করে তারপরে রাস্তার জন্য পিচ ঢালাই করা হবে। পিলারের মাঝখানের পুরো অংশটি ডিভাইডার করে দেওয়া হবে। রাস্তার এপার থেকে ওপারে যাওয়ার জন্য কিছু স্থানে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা রাখা হবে। এখানে নিচের অংশে পিলারের আশপাশে মেট্রো রেলের কাজ চলার কারণে যেসব সরঞ্জাম ছিল সেগুলোকে সরিয়ে ফেলা হয়েছে। সামনের দিকে এই জায়গাটিতে একটি ইউটার্ন করা হবে। নিচ দিয়ে যেসব যানবাহন চলাচল করবে তারা রাস্তার এপার থেকে ওপারে যাবে।
সামনের দিকে এটি হচ্ছে উত্তরার অংশে দ্বিতীয় স্টেশন। এই স্টেশনটি হবে আইকনিক স্টেশন। এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি এখানে সিঁড়ি তৈরির কাজ সম্পন্ন হয়ে গেছে। সিঁড়ির উপরের অংশে ছাউনি বসানোর কাজটি বাকি রয়েছে। এখানে সিঁড়িগুলো একটু আগে উত্তরার অংশে যে তৃতীয় স্টেশন দেখিয়েছিলাম সেরকমই হবে। এই স্টেশনটির একদম উপরের অংশেও গ্লাস বসানো হয়েছে, আর উপরের অংশে টিনের যে ছাউনি বসানো হয়েছে এদিকের অংশে দেখা যাচ্ছে লাল সবুজের পতাকার আবহে তৈরি করা হয়েছে। সব স্টেশনটিতে প্রবেশের জন্য 4টি সিঁড়ি রাখা হয়েছে। এদিকের অংশে দেখা যাচ্ছে এখানে চলন্ত সিঁড়িও বসা হয়ে গেছে, বর্তমানে এই অংশটি ঢেকে রাখা হয়েছে। আর সিঁড়ির উপরের অংশে ছাউনি বসানোর কাজটি বাকি রয়েছে, বর্তমানে কাজ চলমান রয়েছে। আর এখানে সামনের দিকের যে অংশ এটি হচ্ছে একদিক দিয়ে ওঠার জন্য সিঁড়ি, আর সামনের এখানেই হচ্ছে লিফট। এই দিকটি হচ্ছে স্টেশনটির অপর প্রান্ত, এদিকের অংশেও কাজ চলছে। এখানেও স্টেশনের বাইরের দিকের যে ওয়াল রয়েছে সেখানে লাল সিরামিকের ইট বসানো হয়েছে, আর এখানে দেখা যাচ্ছে দ্বিতীয় তলাতে কিছু স্থানে গ্লাসও বসানো হয়ে গেছে। স্টেশনের ভিতরের অংশগুলোতে কাজ চলছে। এবার এখান থেকে চলে যাব মেট্রো রেলের একদম প্রথম স্টেশনের দিকে। সামনের দিকে যাওয়ার পথে দেখতে পাচ্ছি এখানেও সড়কের জন্য কাজ চলছে। সড়কের দুপাশে বর্তমানে ড্রেনের কাজ করা হচ্ছে। সামনের দিকে এটি হচ্ছে মেট্রো রেলের প্রথম স্টেশন, এটি হচ্ছে উত্তরা নর্থ। এদিকের অংশে দেখা যাচ্ছে স্টেশনটিতে প্রবেশের জন্য 4টি সিঁড়ির কাজ সম্পন্ন হয়ে গেছে এবং সিঁড়ির উপরের অংশে ছাউনি বসানোর কাজ সম্পন্ন হয়ে গেছে। এখান থেকে মেট্রো রেলগুলো ছেড়ে মতিঝিলের দিকে যাবে। বর্তমানে মতিঝিল পর্যন্ত এই কাজ চলছে। এই এমআরটি লাইন 6 কে কমলাপুর পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এটি হচ্ছে স্টেশনটির ভিতরের দিক। বর্তমানে এখানে ফিনিশিং এর কাজ চলছে। ট্রেনের প্ল্যাটফর্ম এখানে দেখা যাচ্ছে ফ্লোরের কাজগুলো করা হয়েছে। দ্বিতীয় তলার কিছু স্থানে দেখা যাচ্ছে ফ্লোরের কাজটি সম্পন্ন হয়ে গেছে। প্রথম স্টেশনের সামনের এই দিকটি চলে গেল মেট্রো রেলের ডিপোর দিকে, যেখানে সব ট্রেনগুলো থাকবে। এছাড়াও এখানে থাকবে 52টি অবকাঠামো। এখানে যে দুটি অংশ দেখা যাচ্ছে, একটি অংশ দিয়ে ট্রেন ডিপোর দিকে যাবে এবং আরেকটি দিয়ে ডিপোর দিক থেকে ট্রেন আসবে। আর এখানে মাঝখানের অংশের যে লাইন এটি ভবিষ্যতের জন্য রাখা হয়েছে। ভবিষ্যতে এখান থেকে মেট্রো রেলের এই পরিধিকে আরো বাড়ানো হতে পারে। এখানে সামনের দিকে যে লাল ভবনগুলো দেখা যাচ্ছে এগুলোই হচ্ছে মেট্রো রেলের ডিপোর ভিতর। উত্তরা 3rd ফেজের অংশে মেট্রো রেলের স্টেশন ঘিরে এখানে আশপাশে অনেক বহুতল ভবন তৈরি হচ্ছে। মেট্রো রেলের ডিপোর দিক থেকে সামনের দিকেই হচ্ছে মেট্রো রেলের প্রথম স্টেশন। এখানে নিচের অংশে রাস্তার জন্য কাজ চলছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ ধরে যারা পুরো ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।